আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। এই সেই বট গাছ, এটার বয়স অনেক বেশি। আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখে যাচ্ছি এই বট গাছটি। পাশে ফার্ম, ওই যে লাল বাদামি রঙের ধান ক্ষেত দেখতেছেন, সেগুলো হলো ফার্মের জমি। এবং এই বট গাছটার বয়স অনেক বেশি, কিন্তু এর মূল ডালপাল সব কেটে ফেলা হয়েছে। এখানে অনেকটা জায়গা জমি পড়েছিল, সেটা নাই। এখন এটা নিস্তব্ধ দাঁড়িয়ে আছে। অনেক বছরের সাক্ষী এটা। এটা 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 সেরকম ভালো গাছ ছিল, আজকে এটা নাই। আজকে শুধু কয়েকটা ডাল রয়েছে। আসুন আমরা গাছপালা বাঁচাই, পরিবেশকে